লোহা ঢুকাইতে মারতে মারতে 20টা আর পারে না, তার 20টার ভিতরেই রাগটা কমে গেছে। বাবার কাছে বলছে, বাবা আজকে তো রাগ উঠছিল ঠিক, কিন্তু 20টার পরে থাইমা গেছে। ঠিক আছে, তোমার রাগ উঠলেই এখানে লোহা ঢুকাইবা। পরের দিন আবার গেছি, গিয়ে মারছে তো 10টা, পরের দিন 5টা। পরের দিন বাবা বললেন কি হয়েছে? আব্বা আজকে রাগ উঠে না। এই 4-5 দিনের ব্যথায় বাবা রাগের দরকার নাই, তোমার পায়ে ধরি, যা হয়েছে সব ভুল হয়েছে, এত কষ্ট, এই লোহা এটা ওয়ালের ভিতরে ঢুকানো আমার দ্বারা সম্ভব না। বাবা বললেন, বাবা এই যে তোমার রাগটা কমে গেছে, আজকে একটাও ঢুকাও নাই? না বাবা আজকে একটাও ঢুকাইনি, রাগ একবারে কমে গেছে, ভালো হয়ে গেছে। না, এটা তো স্থায়িত্ব লাগবে, আজকে রাগ করো নাই, কালকে তো করতে পারো। বাবা তাইলে এখন কি করা লাগবে? এখন তো আজকে তো একটাও রাগ উঠে নাই, লোহাও ঢুকানো লাগলো না, এখন কি করা লাগবে? বলে এখন তোমার এই রাগটাকে দমিয়ে রাখা লাগবে। আর রাগকে যদি দমিয়ে রাখতে হয় তাহলে তোমার কাজ হচ্ছে যে ওয়ালের ভিতরে তুমি লোহাগুলাকে ঢুকিয়েছিলে আজকে একটা একটা করে বাইর করো। কি করো বলেন না সবাই? লোহাটা চলে এইভাবে তীরের মতো ওটা ঢুকছে, বাইর করা সহজ না কঠিন? এখন গেছে বাইর করতে, সারাদিনই মিলে 2টা বাইর করছে। বাবার পায়ে ধরে কান্দে আর কো, বাবা আমি মাফ চাই, জীবনে যতদিন বাঁচবো রাগ করব না, তোমাকে বাইর করা লাগবে সবগুলা। সে 1 মাস লাগাইয়া সবগুলা লোহাকে বাইর করছে। বাবা বলছেন তোমার কি এখন রাগ উঠে? রাগ উঠবে মানে এই ওয়ালের কথা মনে পড়লে রাগ তো এমনি চলে যায়। ওয়ালের কথা মনে হইলে রাগ তো আর আসেই না ধারে কাছে। বাবা মাথায় হাত দিলেন, দিয়ে বলেন আসো বাবা তোমাকে নিয়ে ওয়ালে যাই। কি বোঝাতে চাই বুঝবেন। ওয়ালের কাছে গেলেন, গিয়ে বলেন বাবা দেখো তো একটা লোহা আছে? কো বাবা লোহা তো নাই। লোহা নাই, তুমি ঢুকাইছিলে, তুমি বের করেছো, কিন্তু বাবা আমার এই ওয়ালটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, গর্ত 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 গর্ত, পুরো ওয়ালটাই তো নষ্ট হয়ে গেছে। বাবা কি করব? কি করলাম? বলে এখন তোমাকে ওয়ালটাকে পলিস্টার করা লাগবে, এভাবে কাজ করে ফিনিশিং দেওয়া লাগবে। তা তো আরেক বিপদ, জীবনে তুই কাজ পারি না। তিনি বললেন বাবা বুঝো, তুমি যখন কাউকে কষ্ট দিবে, তুমি যখন কাউকে গালি দিবে, তুমি যখন কারো মনে ব্যথা দিবে, তখন তার দিলের ভিতরে এইভাবে একটা লোহা তুমি মাইরা দাও। যাকে তুমি কষ্ট দিলা, যাকে তুমি ব্যথা দিলা,